ধৃতরাষ্ট্র ও বিদুরের পুনর্মিলন এবং ধৃতরাষ্ট্রের প্রতি ব্যাসদেবের উপদেশ দান। হস্তিনা ত্যাজিয়া খট্টা গেল বন মাঝ, শুনিয়া আকুল চিত্ত হইল অন্ধরাজ। নাহি রুচি অন্ন জল অসন শয়ন, অতি বেগে সভা মধ্যে করেন গমন। নিকটেতে গিয়া মূর্ছা হইয়া পড়িল, সঞ্জয় প্রভৃতি সবে ধরিয়া তুলিল। চেতন পাইয়া বলে সঞ্জয়ের প্রতি, বিদুর আছো কোথা, আনো শীঘ্র গতি। পরম ধার্মিক ভাই মম হিতে রত, তাহার বিচ্ছেদে আমি আছি মৃতবত। কুবচন বলিলাম আমি পাপ মুখে, এতক্ষণ প্রাণ সে তো রাখে বা না রাখে। শীঘ্রগতি যাও, নাহি বিলম্ব করহ, বিদরের হৃদয় মম তরিত আনহ। এত শুনি সঞ্জয় চলিল সেই ক্ষণ, যথা বনে আছে পঞ্চ পাণ্ডুর নন্দন। যথোচিত পূজা করি সবাকার প্রতি, বিদুরে চাহিয়া তবে বলিছে ভারতী। শুনহ আমার বাক্য বিদুর সুমতি, হস্তিনা নগরে তুমি চলো শীঘ্র গতি। শীঘ্র চলো, এই ক্ষণে বিলম্ব না সয়, তোমা বিনা অন্ধরাজ জীবন সংশয়। এত শুনি যুধিষ্ঠির করেন সম্প্রীত, রথে চড়ি দুইজন চলিল তরিত। বিদুর আইল পুনঃ শুনিল রাজন, শিরেতে চুম্বন করি দিল আলিঙ্গন। বলিল পূর্বের দোষ ক্ষমহ আমার, এত বলি অনেক করিল পুরস্কার। বিদুর বলেন রাজা হইলাম ক্ষান্ত, আপনি আমার গুরু পরম সম্ভ্রান্ত। আপনি করিলে ক্ষমা ইহা আমি চাই, আজ্ঞা ছাড়া হতে কভু মম শক্তি নাই। যে মতো আমার পুত্র পাণ্ডব তেমন, কিন্তু এরা দুঃখী মম ইথে পড়ে মন। বিদুর আইল শুনি রাজা দুর্যোধন, ডাকাইয়া আনাইল কর্ণ দুঃশাসন। শকুনি সহিত তবে সভায় বসিল, কতক্ষণে দুর্যোধন কথা যে কহিল। অন্ধ ভূপতির মন্ত্রী পাণ্ডবের হিত, বিদুর আইল দেখো মন্ত্রণা পণ্ডিত। যাবৎ বিদুর না আকর্ষে তার মন, পাণ্ডবে আনিতে আজ্ঞা না দেন রাজন। তাবৎ মন্ত্রণা করো ইহার উপায়, যে মতে কুন্তির পুত্র আসিতে না পায়। পুনঃ যদি হস্তিনায় দেখিব পাণ্ডব, নিশ্চিত আমার বাক্য কহি শুনো সব। গরল খাইব কিংবা প্রবেশিব জলে, নিতান্ত ত্যাজিব প্রাণ অস্ত্র বা অনলে। শকুনি বলিল শুনো আমারও বচন, কদাচিৎ না আসিবে পাণ্ডুপুত্রগণ। সত্যবাদী যুধিষ্ঠির করেছে সময়, ত্রয়োদশ বৎসর যাবৎ পূর্ণ নয়। শুনিয়া বৃদ্ধের বাক্য যদি পুনঃ আসে, আমরা করিব পুনঃ সেই পণ শেষে। কর্ণ বলিলেন চিত্তে এই যুক্তি আসে, দুঃখিত পাণ্ডবগণ আছে বনবাসে। জটা চির তপ ক্লেশ শোকেতে আতুর, সহায় সম্পদগণ আছে বহুদূর। চতুরঙ্গ দলে গিয়া বেরিব পাণ্ডবে, এ সময় মারিলে সকল দৃষ্টি যাবে। দুর্যোধন বলে সাধু মন্ত্রণা তোমার, করিলে মন্ত্রণা এই সংসারের সার। আজ্ঞা দিলে নরপতি সাজিতে সবারে, রথ গজ তুরঙ্গম চলিল সত্তরে। সাজিয়া সকল সৈন্য কৌরব চলিল, অন্তর্যামী ব্যাসের যে গোচর হইল। হস্তিনা নগরে মুনি করিল গমন, পথে দুর্যোধন সহ হইল মিলন। বাহুরিয়া চলো বলি আজ্ঞা দেন মুনি, দুর্যোধন বাহুরিল মুনি বাক্য শুনি। ধৃতরাষ্ট্র নিকটে গেলেন দ্বৈপায়ন, যথোচিত পূজা তার করিল রাজন। মুনি বলে ধৃতরাষ্ট্র করিলা কি কর্ম, ধর্ম অন্ধ হয়ে নষ্ট করিলা স্বধর্ম। মন্দ বুদ্ধি তব পুত্র দুষ্ট দুরাচারী, রাজ্য লোভে হইল সে পাণ্ডবের বৈরী। পাণ্ডব সহায় যেই জানো ভালো মতে, বিধাতার ধাতা হর্তা কর্তা ত্রিজগতে। তাহার অপেক্ষা তুমি না করিলে মনে, বনবাসে পাঠাইয়া দিলা পুত্রগণে। আপনার হিত যদি চাহ রাজা মনে, পাণ্ডবের নিকটে পাঠাও দুর্যোধনে।
একাকী পাণ্ডব সহ প্রমুখ কাননে, মন্দ চিন্তা না করুক না হিংসুক মনে। ইহাতে পাণ্ডব যদি হয় প্রীতিমান, তবে তব শতপুত্র পাইবে কল্যাণ। ধৃতরাষ্ট্র বলে, দেব কহিলা উত্তম, আমারে না রুচে যত কহিল অধম। ভীষ্ম দ্রোণ বিদুর গান্ধারী আদি করি, কাহারও না শুনে বাক্য দুষ্ট দুরাচারী। মুনি বলিলেন, নহে ধর্মেরও আচার, সেসব কর্মেতে নাহি আমার বিচার। পুত্র সম স্নেহ রাজা নাহিক সংসারে, বিশেষ দুর্বল পুত্র বড় স্নেহ করে। তুমি জানো মম পুত্র পাণ্ডু তেমন, যুধিষ্ঠির যেমন তেমন দুর্যোধন। পাণ্ডবের বিশেষ অনেক স্নেহ হয়, পিতৃহীন সদা পায় দুঃখ অতিশয়। পূর্বের বৃত্তান্ত কথা শুনহ রাজন, সুরভি গোমাতা আর সহস্র লোচন। সুরভি রোদন করে হইয়া বিকল, তুষ্ট হইয়া তারে জিজ্ঞাসিল আখণ্ডল। কহ কি কারণে মাতা করহ রোদন, দেবে নরে কিবা নাগে আপদ ঘটন। সুরভি কহিল, নাই আপদ কাহার, শুনো যেই হেতু দুঃখ হইল আমার। দুর্বল আমার পুত্রে চুরিল আঙ্গলেতে, হীন শক্তি বৃদ্ধ বড় না পারে চলিতে। মরিছে কৃষক বড় পুচ্ছ মূল মোড়ে, আর এক বলিষ্ঠ যাইছে উভররে। তার সঙ্গে শক্তি নাই যাইতে ইহার, কৃষক পাপিষ্ঠ বড় করিছে প্রহার। এহেতু রোদন আমি করি নিরন্তর, শুনিয়া উত্তর করিলেন পুরন্দর। এই হেতু দেবী তুমি করহ রোদন, এই মত স্থানে স্থানে লক্ষ বৃষগণ। বৃষকে কৃষকগণ করিছে প্রহার, কোন সবার স্নেহ কেন না হয় তোমার। সুরভি বলেন, এই অশক্ত দুর্বল, ইহা দেখি চিত্ত মোর হইল বিকল। এত শুনি দেবরাজ মেঘে আজ্ঞা দিল, জল বৃষ্টি করি সব পৃথিবী পুরিল। কৃষক ত্যাজিল কৃষি করিল গমন, সুরভি বলেন সাধু সহস্র লোচন। এই মত পালন করহ সব আকারে, বনবাসে হইল দুর্বল কলেবরে। শোনো রাজা, পূর্বে হেন হয়েছে বিধান, তবে ধর্ম রহে সব দেখিলে সমান।